আসসালামু আলাইকুম, শুভ সকাল। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আপনারাও সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আমার বারান্দার ছোট ছোট ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আমার সাথে থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের যে কাজগুলো ছিল এগুলো শেষ করে বারান্দায় এসেছি গাছগুলোতে পানি দিতে। এসে দেখি বারান্দায় মাশাআল্লাহ ফুল ফুটেছে। আমার কাছে তো বেশ ভালো লাগছিল। তো সে ভালো লাগার কিছু অংশ ভাবছি যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো সেখান থেকে আমি ক্যামেরাটা অন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বারান্দার এক সাইডের কিছু অংশে আমি কিছু গাছ লাগিয়েছি। তো সেই গাছগুলোতে মোটামুটি ফুল এসেছে। আমার কাছে আসলে ফুল অনেক ভালো লাগে। আসলে ফুল আমার কাছে না, সবার কাছে অনেক ভালো লাগে। ফুল পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে মনে হয় আর নাই। আমি গত ভিডিওতে বলেছিলাম আমার বাসায় গেস্ট আসবে। তো আসলে গেস্ট এসেছে। আমার মামি, ছোট মামি এসেছে আর আমার মামাতো বোন এসেছে। মামি এসেছে ডাক্তার দেখানোর জন্য, আর সাথে এসেছে আমার শাশুড়ি। আমার শাশুড়িকে আমার মামি নিয়ে এসেছে আসার সময়। আয়ানের পাপা গিয়ে আনার কথা ছিল, তো যেহেতু আমার মামি আসবে তো আর সে যায়নি, আর আমার মামির সাথে আমার শাশুড়ি এসেছে। তো আসার সময় বাড়ি থেকে অনেক কিছুই এনেছে। আমার ননদে অনেক কিছু দিয়েছে, আবার বাড়ি থেকেও আমার শাশুড়ি অনেক কিছু এনেছে, মানে বাড়ির সবজি আর কি। এখানে মিষ্টি কুমড়া, পেঁপে, টমেটো, তারপরে বেশ কিছু টমেটো দিয়ে দিয়েছে আমার ননদের ক্ষেতের। এগুলো আমার ননদে লোক দিয়ে করায় আর কি। তো টমেটোগুলো দিয়েছে, এগুলো আসলে একসাথে রেখে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো আমি এগুলো আসলে কিছু ডিপ ফ্রিজে রেখে দিব। আর এখানে হচ্ছে চাল, এগুলো আমার মামাতো বোনের ননদে আমার জন্য পাঠিয়েছে। আয়ানের পাপাই চালটা খুব পছন্দ করে, তো ওই আপা একবার আমার বাসায় এসেছিল। আসার পরে উনি শুনেছে, তো এখন দিয়ে দিয়েছে আর কি চালটা। আসলে আন্তরিকতা থাকলে এমনই মনে করে উনি চাল দিয়ে দিয়েছে আয়ানের বাবার জন্য। আর মামি গরুর দুধ এনেছে, তারপরে আমার জন্য মুড়ি এনেছে। আমি আসলে চিকন মুড়ি খেতে আমার কাছে ভালো লাগে না, আমি গিগোজের মুড়িটা খুব পছন্দ করি। তো সবসময় বাড়ি থেকে যে আসুক আমার জন্য মুড়ি নিয়ে আসে। আর যেহেতু এখন সামনে রোজা, তো সেজন্য বেশি করে মুড়ি নিয়ে এনেছে মুড়ি। তো মুড়িগুলো আমি এখন ঢেলে নিচ্ছি। আবার চালের গুঁড়ো এনেছে আমার শাশুড়ি, আবার আমার মামিও চালের গুঁড়ো এনেছে। অনেক জিনিস আনা হয়েছে আসলে। আর এগুলো এখন রাখতে রাখতে আমার অবস্থা খারাপ। এগুলো জায়গায় জায়গায় রেখে দিয়ে পুরো ঘরটা একদমই এলোমেলো হয়ে গিয়েছে। আর বাড়ি থেকে আমার আম্মা আমাদের ছোট্ট একটা গাছে বড়ই ধরেছে, তো এই বড়ইগুলো আম্মা দিয়েছে আর কি আমার জন্য। তো কাজ শেষ করে এগুলো জায়গায় জায়গায় রেখে দিয়ে তারপরে একদমই অনেক সময় চলে গিয়েছে। এখন রান্না করতে এসেছি, প্রায় অনেক টাইম হয়ে গিয়েছে। কয়টা বাজে সেটা আসলে আমি বলতে পারতেছি না, তবে অনেক সময় হয়ে গিয়েছে, প্রায় 12:30টার মতো মনে হয় বাজতেছে। তো এখন আমি এসেছি রান্না করতে। ওইদিকে কিন্তু আমি ছোট মাছ বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। এখন ব্রয়লারের মুরগি রান্না করব, সেটা তো সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করি সেটা কিছু অংশ আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি প্রথমে চুলায় একটা হাঁড়ি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপরে জিরার গুঁড়ো দিয়ে দিব, আর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, এগুলো মানে রেগুলার যে
করি এগুলো দিয়ে রান্না করব আর কি। এগুলো বলার আসলে কিছুই নাই, সবাই রান্না করতে পারে। তারপরেও আমরা যেহেতু লাইফস্টাইল ব্লগ করে থাকি, আমাদের এই জিনিসগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আর কি করা। আবার অনেকে রান্না হয়তো বা করতে অতটা পারে না, যারা নতুন রান্না বান্না করতেছে, নতুন রাঁধুনি বা নতুন বিয়ে শাদী হয়েছে, তাদের উদ্দেশ্যে আর কি একটু একটু দেখাই। তো আমি সব মশলা দিয়ে এখন ভালো মতো নেড়ে ছেড়ে নিব। একটু পানি দিয়ে দিব যাতে তলানিতে না লাগে, না হলে মশলা পড়ে গেলে কিন্তু মুরগির কালারটা ভালো আসবে না, একটু কালচে হয়ে যাবে। তো সেজন্য একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিব, আর লবণ দিয়ে আবারও নেড়ে ছেড়ে তারপরে তেল উঠে গেলে আমি মুরগিটা দিয়ে দিব। আসলে ব্রয়লারের মুরগির মধ্যে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, আর পেঁয়াজ কুচি একটু তেলটাও একটু বাড়িয়ে দিই, তাহলে কিন্তু মুরগিটা খেতে অনেক টেস্ট হয়। যেহেতু ব্রয়লারের মুরগি একটু আঁশাশ, এই ক্ষেত্রে কিন্তু যদি মশলা কম দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অতটা আমার কাছে ভালো লাগে না, কার কাছে কেমন লাগে সেটা জানি না। তো আমি এখন একটা টমেটো দিয়ে দিব। টমেটো যদি না থাকে আপনারা সেটা স্কিপ করতে পারেন, তবে টমেটো দিয়ে মুরগি রান্না করলে কিন্তু মুরগি ভুনা করলে অনেক মজা হয়। তো এ পর্যায়ে এসে যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা হয়তো বা অনেক সময় লাইক দিতে ভুলে যান, কিন্তু একটা লাইক আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখন আমি একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ, 2-3 মিনিট পরে তারপর আবারও আমি ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে দিব। এভাবে করে মশলাটা কষে গেলে তারপর আমি মুরগিটা অ্যাড করব। দেখতে পাচ্ছেন মশলাটা অনেকটা কষে গেছে, তেল উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি মুরগি দিয়ে দিব। আমি মুরগিগুলোকে আগেই কেটে ধুয়ে একদমই ক্লিন করে রেখেছি, এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আর এদিকে ছোট মাছ পানি দিয়ে দিয়েছি এর আগে, এখন প্রায় হয়ে এসেছে। আমি উপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দিব, পরে আমি নামিয়ে ফেলবো। আর এদিকে কিন্তু আমার মুরগি বোনাটা হয়ে গিয়েছে। মুরগির মধ্যে আমি পরে একটু পানি দিয়েছি অল্প পরিমাণে, সেই পানিতে মুরগিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি মুরগিটা নামিয়ে ফেলবো। এর মধ্যে কিন্তু আমি অনেক কাজ করে ফেলেছি ঘরের মুরগি বসিয়ে দিয়ে, সেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর ভিডিও করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়, সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। তো সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু বাসায় গেস্ট আছে, সব কাজ কমপ্লিট করা অনেক সময়ের ব্যাপার। তো এদিকে কাজবাজ সব কিছু শেষ করে নামাজ পড়ে আমি চলে এসেছি দুপুরের খাবার রেডি করতে। খাবার দিব টেবিলে। তো আমি এখন খাবারগুলো ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মুরগিটা কতটা সুন্দর হয়েছে। আমি এভাবে করে ব্রয়লারের মুরগিটা রান্না করি। আমি এর মধ্যে কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি সময়ের জন্য, একটু ব্যস্ততার মাঝে এই কয়দিন আমার গিয়েছে আমার মামিকে নিয়ে ডাক্তারের কাছে আসা যাওয়া, তারপরে আমার মামাতো বোন এসেছে, ওর কিছু শপিং করেছি। প্রতিদিনে মানে বাসা থেকে আমাদের বের হতে হয়েছে, সেজন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। এই ভিডিওটা করা ছিল আরও আগের, প্রায় 7-8 দিন আগের, যখন আমার মাম্মি এসেছিল, আমার শাশুড়ি এসেছিল, তখন ওই পরের দিনের ভিডিও ছিল। তো আমি রেডি করে রেখেছিলাম, বাট ভয়েস দিতে পারিনি, সেজন্য আপলোড করতে পারিনি। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি আর কি। আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো আমি ওই যে আমার মামাতো বোনের ননদ ওই আপা যে চাল দিয়েছে ওই চালটাও রান্না করেছি। আসলে আপাকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি আপনি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য চাল পাঠিয়েছেন। আসলে চালটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে আন্তরিকতা, যে আপনার কাছে আপনার মনে ছিল যে আয়নের পাপা এই চালটা পছন্দ করে, আপনি সেটা শ্বশুরবাড়ি থেকে এনে আবার আমাদের জন্য পাঠিয়েছেন, এটাই তো বড় ব্যাপার। তো অনেক খুশি হয়েছি আপা। তো এইদিকে কিন্তু আমি একটু টমেটোর সালাদ করে নিয়েছি। আজকে তেমন কিছু রান্না করি সময় পাইনি তেমন রান্না করার, যেহেতু সকাল থেকে ব্যাগ গোছাতে গোছাতে সময় চলে গিয়েছে। বাড়ি থেকে যে জিনিসপত্রগুলো এনেছে এগুলো রাখতে রাখতে আর কি। তো যতটুকু সময় পেয়েছি অতটুকুর মধ্যে যা সম্ভব হয়েছে তাই রান্না করেছি। আর সবাইকে তো তাড়াতাড়ি খাবারও দিতে হবে, এখন 2:30টার মতো আবার বেজেও গিয়েছে, তো তাড়াহুড়া করে রান্না করেছি আর কি এগুলো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে খেতে দিয়েছি, আমিও খেতে বসবো। আর আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, রেগুলার যাতে আপনাদের মাঝে আসতে পারি। আল্লাহ হাফেজ।